আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্রথম হেলিকপ্টারে চড়ে গোল্ড কোস্ট দেখার অভিজ্ঞতা। তো এই তো আমরা ঢুকলাম, ঢুকে এখন আমরা টিকিটের জন্য এখানে দাঁড়িয়েছি। আমার হাজব্যান্ড এখন টিকিট করছেন। তো আমাদের সাইন দিতে হয়েছিল ওই কাগজটাতে এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেইল অ্যাড্রেস দিতে হয়েছিল। এরপর কার্ড দিয়ে টাকা পে করে আমরা পাশে বসেছিলাম। আমাদের হেলিকপ্টারে চড়ার টাইমটা ছিল 12টা 35 মিনিট, আর আমরা টিকিট করেছিলাম প্রায় 11টা 40-এর দিকে। তো আমরা বসেছিলাম, আর অন্য হেলিকপ্টারগুলো কিভাবে যাচ্ছে, কিভাবে প্যাসেঞ্জাররা নামছে, কিভাবে আবার উঠছে, ওই হেলিকপ্টারগুলো কিভাবে আবার উঠছে, কিভাবে নামছে, সেটা আমি তখন বসে দেখছিলাম। এরপর আমাদেরকে একটা রুমে নিয়ে যাওয়া হলো। সেখানে আমাদেরকে সেফটি পারপাসে দেখানো হলো যে কিভাবে আমরা এটা মানে যদি কখনো কোনো বিপদ হয় তাহলে কিভাবে আমরা এটা খুলবো, কিভাবে এটাকে আমরা সেট করব, এটাই দেখছিলাম। তারপর আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হলো। হেলিকপ্টার চলে এসেছে, তো ক্রুরা আমাদেরকে দেখালো যে গাইড করে নিয়ে গেল এবং আমি বসেছিলাম পাইলটের কাছে সামনে। তো সিট বেল্ট পরে এরপর আমরা শুরু করি যাত্রা। তো আমাদের পাইলট আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন এবং বলেছেন দেখাতে দেখাতে যে কোনটা কোন জায়গা, কোনটা কোন বিল্ডিং, এবং গোল্ড কোস্টের কোন জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা, এবং কোনটা কোনটা নিরাং রিভার, এবং কোন দিকটাতে পাহাড় দেখা যায়। মানে উনি আমাদেরকে সব ইনস্ট্রাকশন দিয়েছেন। তো আমার এই প্রথম অভিজ্ঞতাটা আমি খুবই এক্সাইটেড ছিলাম। তো খুবই মজা লেগেছে আমার বিমানে চড়ার অভিজ্ঞতা, হেলিকপ্টারে চড়ার অভিজ্ঞতাটা নিয়ে। তো এখন আপনারা দেখেন পুরোটা ভিডিও জুড়ে যে কিভাবে আমরা মানে পাখির চোখে গোল্ড কোস্টকে উপর থেকে দেখেছি। নিশ্চয়ই আপনারা এটা উপভোগ করবেন, আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাকে আমার কমেন্টে জানাতে পারেন যে কেমন লাগছে ভিডিওটি। তো পুরোটা ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিল্ডিং, এটার নাম হচ্ছে স্কাই পয়েন্ট বিল্ডিং। তো আমাদের পাইলট আমাদেরকে বলছিলেন যে এটাই স্কাই পয়েন্ট। তারপর তিনি আমাদের এখানে আরও যতগুলো বিল্ডিং আছে তিনি আমাদের নাম বললেন যে কোনটার কোন নাম। আবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা একই রকম বিল্ডিং। এটা হচ্ছে জুয়েল। এইটার স্ট্রাকচারটা খুবই সুন্দর, উনি কথাও বললেন। এরপর তিনি আমাদেরকে দূরে মাউন্টেন ভিউ দেখালেন। এরপর উনি আমাদের ইনস্ট্রাকশন দিলেন যে আসলে কোনটা কোন হোটেল, এখানে কোন হোটেলটা কী নাম। তো এই তো আপনারা দেখতে থাকেন।
হচ্ছে হোটেল ম্যারিয়ট। আমাদের পাইলট আমাদেরকে বললেন যে এটা হোটেল ম্যারিয়ট। তারপর তিনি আবার আমাদেরকে দেখাতে থাকলেন যে এই দিকটা সাগর, এই দিকটা এই হোটেল। তারপর আমরা যাব হচ্ছে কারণ আমাদের কানে হেডফোন দেওয়া ছিল, তো উনি কথা বলছিলেন এবং আমরা এটা শুনছিলাম। যে আপনারা পাশে যে রিভারটা দেখতে পাচ্ছেন, পানি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিরাং রিভার। রিভারটা অনেক বড়। এখন আমরা ধীরে ধীরে ওই রিভারের উপর দিয়েই যাব। তো ওই রিভারের উপর দিয়ে আরও কিছু বোট যাচ্ছিলো। ওই দৃশ্যটা খুবই সুন্দর ছিল। তো চলুন আমরা রিভারের উপর দিয়ে এখন যাই। এই সেই রিভার, এই সেই নিরাং রিভার যার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। খুবই সুন্দর। একদিকে রিভার এবং একদিকে ওশান। এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, প্যাসিফিক ওশান। আর এই পাশেটা হচ্ছে নিরাং রিভার। একদিকে ওশান, একদিকে রিভার। চমৎকার কম্বিনেশন এবং মাঝখানে সবুজের সমারোহ। আর তারপরেই বড় বড় উঁচু উঁচু বিল্ডিং। মানে সেটা ছিল এক অদ্ভুত অনুভূতি। যখন আমি আসলে হেলিকপ্টারে চড়ে উপর থেকে দেখছিলাম, আমি মানে বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি আসলে হেলিকপ্টার থেকে দেখছি। এটা কি সত্যি হচ্ছে কিনা আমার সাথে। তো এই অনুভূতিটা খুবই ভালো ছিল। যে এখন আমরা নেমে যাচ্ছি, আমাদের হ্যালিপ্যাড। এই হ্যালিপ্যাডে আমরা এখন এসে অবতরণ করব। অবতরণ করার সময় একটু শেকিং হয়, একটু সামান্য হালকা। তো আমার তেমন একটা ভয় লাগেনি। তো আপনাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিও, সেটা আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।